তোমার নাম কি? সজল দেবনাথ। তোমার বাড়ি কোথায়? ডালদা সুদীন নগর। তুমি বিটিটিআই কলেজ থেকে কি ট্রেনিং নিতে এসছো? মোবাইল রিপেয়ারিং কোর্স। মোবাইল রিপেয়ারিং কোর্স তোমার কীরকম লাগলো? আমার মোবাইল রিপেয়ারিং কোর্স খুবই অসাধারণ লেগেছে। এখানে বেসিকটা স্যাররা ভালো মতন বোঝায়, প্র্যাকটিক্যালটা হাত ধরে দেখায়। তা তুমি কি মনে করছো এই বিটিটিআই থেকে যে মোবাইল রিপেয়ারিং ট্রেনিংটা নিলে এটা নিয়ে স্বনির্ভর হতে পারবে? হ্যাঁ, অবশ্যই স্বনির্ভর হতে পারবে। আর জব করবো বা নিজের কোনো ব্যবসা করবো। তা তোমার এখানকার ট্রেনিং ভালো লেগেছে? ঠিক আছে, থ্যাংক ইউ।